আজ অনেকদিন পর আমাদের দেখা হলো, আর আমাদের দেখা হওয়ার পর যখন তুমি আমাকে দেখে একটা স্বস্তির নিঃশ্বাস নিলে, তখনই বুঝতে পেরেছি যে তুমি ভালো নেই। তোমার যে চোখে একটা সময় আমার জন্য ঘৃণা আর অবহেলা জমে থাকতো, আজ তোমার সেই চোখের কোনো অশ্রু এসে আমাকে চিৎকার করে বলছে যে তুমি খুব কষ্টে আছো। যেটা তুমি মুখ ফুটে না বললেও আমি যে তোমার না বলা কথাগুলো বুঝতে পারি, কারণ ভালো তো আমি তোমায় বেসেছিলাম, তুমি তো শুধু আমায় ঘৃণা আর অবহেলাই করেছ। তবু যে আমি নিজেকে এইটা ভেবে বুঝিয়েছি যে তুমি ভালো আছো, সুখে আছো, কিন্তু তোমাকে আজ এভাবে দেখে নিজেকে বড় বেশি অপরাধী মনে হচ্ছে। যে কেন আমি তোমাকে ধরে রাখতে পারলাম না নিজের ভালোবাসাটা তোমাকে বোঝাতে, আর সেই ভালোবাসার বাঁধনে তোমাকে বেঁধে রাখতে। যদি পারতাম তাহলে হয়তো আজ তোমার চোখে এভাবে অশ্রু ঝরতো না, আর না আসতো তোমার জীবনে এই কষ্ট। যে মুখের হাসি দেখে মনে হতো এই হাসিটা দেখার জন্যই আমি বেঁচে আছি, আজ সেই মুখের নিঃশেষ হাসিটাই আমার ভিতরটাকে ছিন্ন ভিন্ন করে ফেলছে। ইচ্ছে করছে নিজেকেই শেষ করে ফেলি। কেন পারলাম না আমি তোমায় ধরে রাখতে, শুধু এই একটা কথাই আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। আমায় ছেড়ে অন্য কারো ভালোবাসা পেয়ে চির সুখী হতে চেয়েছিলে তুমি, কিন্তু আজ সেই ভালোবাসাই তোমার কাছ থেকে তোমার সমস্ত সুখ কেড়ে নিয়েছে, আর ভাসিয়ে দিয়েছে তোমাকে এক দুঃখের সমুদ্রে যার কোনো কূল কিনারা নেই। আজ তুমি এই দুঃখের সমুদ্রে নিজেও ভাসছ আর আমাকেও ভাসাচ্ছ। জানি না তোমার এই কষ্টের ছবি বুকে নিয়ে কত কাল ভাসতে হবে আমাকেও এই দুঃখের সমুদ্রে, যে সমুদ্রের পানি হলো তোমার চোখের অশ্রু, যেটা না কখনো এই সমুদ্র থেকে শোখাবে আর না কখনো তোমার চোখ থেকে ঝরা বন্ধ হবে।